হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি হচ্ছি তোমাদের জাগৃতি, আর আজকে আমি তোমাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি বর্ষাকালে দু রকম টাইপের মেয়েরা হয়। কেউ বৃষ্টিকে পছন্দ করে, কেউ বৃষ্টি পছন্দ করে না। সেই নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। টাইপ নাম্বার 1, মেয়েরা বৃষ্টি অপছন্দ করে যারা। এ মা, আজকে তো সারাদিন খালি বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। দূর, বৃষ্টি থামবারই নাম নেই। সকাল থেকে একটু বেরোতেই পারছি না, বৃষ্টি থামেই না। আর যখন বেরোতেই হবে বেরিয়েই পড়ি, আর কি করা যাবে। ইস, পুরো ভিজে গেলাম আমি তো। এ মা, আমার পুরো পা কাদা জলে নোংরা জলে পড়ে গেল, পুরো জুতোটা খারাপ হয়ে গেল। ইস, এবার কি করব, আমি যাব কি করে এই ভেজা জুতো নিয়ে? এখন তো আর যাওয়াই হবে না, আমার ইম্পর্টেন্ট কাজটা গেল একদম। কাজটা আর করতে যেতে পারবো না, এই জুতো নিয়ে যাই কি করে? আর এবার আমাকে বাড়িতেই ফিরে যেতে হবে, জামা কাপড় একদম ভিজে গেছে আমার। উস, আর যাওয়া হলো না, দিনটাই খারাপ আমার। টাইপ নাম্বার 2, যারা বৃষ্টি খুবই পছন্দ করে, বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে। ইস, আজকে কতদিন পর বৃষ্টি হচ্ছে, কি প্যাচপ্যাচে গরম লাগছিল। এখন বৃষ্টিতে আমি নাচবো, ভিজবো, খুব সুন্দর আমি এনজয় করব। আর কতদিন পর ঠান্ডা ঠান্ডা লাগছে, বৃষ্টিতে ভিজছি। টাইপ নাম্বার 3, যারা ভয়ে ভয়ে, মায়ের ভয়ে বৃষ্টিতে ভেজে যে জ্বর না হয়। আজকে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, একটু বাইরে গিয়ে ভিজি। না না বাবা, মা আবার বকা দেবে যে বৃষ্টিতে ভিজছিস, জ্বর হবে, মাথা ব্যথা হবে। না, একটু ভয় ভয় হলেও ভিজে নিই, একটু আনন্দ করি। ভাল লাগে তো একটু বৃষ্টিটা, খুব সুন্দর লাগে। আর চলো এবার আমি তাড়াতাড়ি বাড়ি। বৃষ্টিতে সব বয়সেরই সবাই ভিজতে খুবই মজা করে, আর কে না পছন্দ করে। কিন্তু যারা অপছন্দ করো তোমরা, তাদেরকে বলি একটু নিজেরাও ভিজে দেখবে, বৃষ্টিতে খুব সুন্দর লাগে, মন ভালো লাগে।